গল্পটা শুরু হয় বাংলাদেশের এক ছোট্ট গ্রামে। গ্রামের নাম ছিল আলপনা গ্রাম। এই গ্রামের এক কোণে পাকা আম গাছটার পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকত মেঘলা নামের একটি মেয়ে। মেঘলার বয়স 7 বছর। তার চোখ দুটো কাজলের মতো কালো, আর মুখে লেগে থাকে অলওয়েজ এক টুকরো হাসি। মেঘলার মা থাকে না। বাবা প্রতিদিন ভোরে মাছ ধরতে নদীতে যান, তাই সারাদিন মেঘলা একা থাকে। কিন্তু সে কি সত্যিই একা? না, মেঘলার অনেক বন্ধু। তার পাশের বটগাছটায় থাকে কাঠবিলালি ছানার টুকটুক, আর পুকুর পাড়ের ঝোপে থাকে ফড়িং ঝিলিক। তাদের সাথেই মেঘলা খেলা করে, গল্প করে। একদিন সকালে মেঘলা তাদের উঠোনে দাঁড়িয়েছিল। হঠাৎ করে কেমন যেন আকাশটা বদলে গেল। ঘন কালো মেঘ এসে সূর্যকে ঢেকে ফেলল। শুরু হলো মুষলধারে বৃষ্টি। সঙ্গে সঙ্গে নেমে এলো ঝড়। সেই ঝড়ে আমাদের টুকটুকের বটগাছটা কেঁপে উঠল। বৃষ্টির জলে ভিজে গেল ঝিলিকের ঝোপ। মেঘলা দরজার ফাঁক দিয়ে দেখছিল। সে দেখল টুকটুক তার ছোট্ট বাসা থেকে পড়ে গেছে নিচে, আর ঝিলিক উড়তে পারছে না, ভিজে কাঁপছে। মেঘলার মনটা খারাপ হয়ে গেল। সে বৃষ্টির দিকে তাকিয়ে বলল, থামো না, দয়া করে থামো, আমার বন্ধুরা কষ্ট পাচ্ছে। কিন্তু বৃষ্টি থামল না। মেঘলা কিছু বুঝে ওঠার আগেই দেখল তাদের কুঁড়ে ঘরের চালের ওপর থেকে মাটিতে পড়ে আছে একটা ছোট্ট চারা গাছ। আগে তো সেখানে কিছু ছিল না। গাছটাতে ছিল মাত্র 2টো পাতা, আর তার মাথায় ফুটে আছে একটাই ছোট্ট ফুল। ফুলটা অদ্ভুত, রংটা নীলচে কিন্তু আলো ছড়াচ্ছে। ফুলের নাম আকাশ কুসুম। মেঘলা একটু ভয়ে পেরে গেলেও ফুলটা যে খুব সুন্দর সেটা বুঝতে পেরে সে হাত বাড়িয়ে ফুলটা তুলে নিল। ফুলটা ছোঁয়া মাত্রই এক অদ্ভুত ব্যাপার ঘটল। আকাশ পরিষ্কার হয়ে গেল, ঝড় থেমে গেল। তার ওপর বটগাছের নিচে পড়ে থাকা টুকটুক ধপ করে লাফিয়ে উঠল, আর ভিজে যাওয়া ঝিলিক আবার উঠতে শুরু করল। ওরা দুজনেই দৌড়ে মেঘলার কাছে এলো, লাফাতে লাগলো, আর মনে হলো সবাই যেন খুশিতে নেচে উঠল। মেঘলা হাতের দিকে তাকালো। ফুলটা এখনো তার হাতে, মৃদু আলো ছড়াচ্ছে। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ ফুল না, এটা জাদুর ফুল। যে ফুল তার বন্ধুদের বিপদ থেকে বাঁচাতে পারে, যে ফুল ঝড় থামাতে পারে। তারপর থেকে মেঘলা আর কখনো একা থাকে না। তার কাছে আকাশ কুসুম নামের একটি জাদুর ফুল আছে, যে তাকে শুধু সাহসী দেয় না, বরং তার মনের মতো করে তার পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে তোলে। আর সে জানে সত্যিকারের জাদুটা কিন্তু ফুলের মধ্যে না, সেটা আছে তার ভালোবাসার মাঝে।